আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আলোরালাইফ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটি আমি আনাইজার চুল কিভাবে কাটি এটা নিয়েই শুরু করলাম। আমি আনাইজার চুল কাটতে এখনও স্যালুনে নিয়ে যাইনি, কারণ আনাইজা খুব দুষ্ট, জানি যে ও বসবেও না, চুল কাটতে দিবেও না। তো আমি বাসায় ট্রাই করি। তো আনাইজা যখন ঘুমিয়ে থাকে তখন আমি ওর চুল কাটার চেষ্টা করি। তো এই তো আনাইজা সকালবেলা একটু ঘুম থেকে উঠেছিল, তো এরপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এরপর চুল কাটার চেষ্টা চলছে। তো আমি এভাবে আনাইজা চুল কাটি, কারণ ও যখন ঘুমিয়ে থাকে, আর নয়তো ও অনেক নড়াচড়া করলে আমি চুল কাটতে পারবো না। এটা জাস্ট সামান্য ছেটে দেওয়া, কারণ চুলগুলা কানের উপর এসে পড়ে, পরে ও চুলকায়। তো এর জন্য চুলগুলা জাস্ট ছেটে দিচ্ছিলাম। আর কিছুদিন পর ওর চুল ফেলে দিব। তো সামনে কোরবানি ঈদ আছে, তো ভাবলাম থাক আর 1 মাস পরেই চুলগুলা ফেলে দিব। তো এর জন্য কিছু ছোট করে দিচ্ছিলাম। মাঝখানে তো কয়েকবার উঠে গিয়েছিল, মানে উঠে নাই ঠিক, বাট নাড়াচাড়া করেছে, কারণ ওর যেহেতু ঘুমে ডিস্টার্ব হচ্ছে এই কারণে। তো নাড়াচাড়া করার পরে আমি আবার ওকে পায়ে নাড়িয়ে নাড়িয়ে ঘুম পাড়িয়ে তারপর চুল কেটেছিলাম। আর আমি চুল কাটার আগে ওর মাথার নিচে একটা কাঁথা দিয়ে নিয়েছিলাম, কারণ যাতে চুলগুলো আমার বিছানায় না ছড়ায়। তো কাঁথাতেই সব আছে। তো যখন চুল কাটা শেষ হবে তখন কাঁথাটা আমি আস্তে করে সরিয়ে নিব, তাহলে এটাতে আনায় যাওয়ার পরের ঘুমটাও ভালো হবে। চুল কাটার সময় যে ছোট ছোট চুলগুলা আশেপাশে পড়ে, তো ওইগুলা যদি গায়ে পড়ে তাহলে কিন্তু গাটা চুলকায়। তো এই কারণে জাস্ট ওর ভালো ফিল যাতে হয়, তো আমি কাঁথাটা দিয়ে নিয়েছি। তো ও যাতে পরে ঘুমাতে পারে সুন্দর মতো আরাম করে। তো এই তো এখন ওই পাশটাও কেটে নিচ্ছি হালকা করে। আর কানের উপরটায় আমি বেশি দেখছিলাম, যে কারণ যেহেতু ওর কানের সামনে আসলে একটু চুলকায়, আমি কয়েকদিন ধরে খেয়াল করেছি। তো ওই জন্যই আমি ভাবলাম যে চুলটা একটু ছোট করে দেই। আমি এটা নিয়ে 3 বার ওর চুল কাটলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো উপকারে আসে, কেউ যদি আমারটা দেখে ইন্সপায়ার হয়ে যদি কাটতে চায় তো এইভাবে কাটতে পারেন। তো এইটা আসলে জাস্ট ছোট করা হবে এই আর কি। এই তো আমার চুল কাটা প্রায় শেষের দিকে, কারণ আমার এই পাশটাও কাটা শেষ। এখন আমি পিছন দিকটা থেকে কিছু কমাবো, তারপর আমার চুল কাটাটা শেষ হয়ে যাবে। এখন আমি একটা ব্রাশের সাহায্যে ছোট ছোট চুলগুলা যে ওর গলায় বা ঘাড়ে আশেপাশে পড়েছিল ওগুলা সব ঝেড়ে দিচ্ছি, কারণ আমার চুল কাটা মোটামুটি প্রায় শেষ। তো ভাবলাম যে ওকে এখন ঘুমিয়ে থাকবে, যেহেতু এগুলো একটু সরিয়ে দেই, আর নয়তো ও ডিস্টার্ব ফিল করবে। তো আমি একটা ব্রাশের সাহায্যে, ব্রাশটা মেনলি আমার সাজাগোজেরই একটা ব্রাশ, বাট ওইটা আমি ইউজ করি না, ওইটা ওর চুল কাটার সময় ইউজ করি। এখন আমি আলগা করে কাঁথাটা সরিয়ে নিব। এই তো ব্যাস আমার কাজ শেষ। আনাইজা চুল কেটে আমি রান্নাঘরে চলে আসছিলাম যে রান্না করব। তো এর মধ্যে আনাইজা ঘুম থেকে উঠে ও চলে আসছে। তো আমাদের রান্নাঘরটা আমার বারান্দার ভিতর দিয়ে। ঘুম থেকে উঠে আমাকে খুঁজতে খুঁজতে পরে চলে আসছে, এখন খরগোশগুলাকে খাওয়াচ্ছে। তো ওর প্রতিদিনের কাজই এখন এরকম, ঘুম থেকে উঠে ওর প্রথম কাজ যে খরগোশগুলাকে খাওয়াবে আর ওদের সাথে একটু দুষ্টামি করবে। তো একটা বিকেলের দিকে, তো বিকেলের দিকে ঝড় আসছিল। তো ভাবলাম যে খুব সুন্দর লাগছিল কৃষ্ণচূড়া গাছটা। তো এটা আমাদের বাসার একটা সাইডের দিকে। তো ভাবলাম একটুখানি ক্যাপচার করি, আর মনে হচ্ছিল বৃষ্টি ভালোই আসবে। তো এই কারণে আমরা ভাবলাম যে বৃষ্টি যেহেতু পড়েছে অনেক, একটু গরম গরম স্যুপ খাওয়া যাক। তো একটু স্যুপ রান্না করছিলাম। তো এখানে আমি মুরগি, মাশরুম, কাঁচা আদা, ডিমের কুসুম, তারপরে এগুলো সব মিক্স করে দিয়েছি একবারে। আর কিছু থাই পাতা ছিল, আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে সয়া সস দিয়েছিলাম, টমেটো সস দিয়েছিলাম। তো এগুলো সব একবারে দিয়ে তো পানি দিয়ে দিচ্ছি, আর একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম, কারণ ডিমের কুসুমে তো আর অত কালার হয় না, তো একটু ফুড কালার দিতেই হয়। আর এখন আমি মরিচ আর সিরকার পানিটা বানাবো, তাই একটুখানি লেবুর রস চিপে নিচ্ছিলাম।
আর এইদিকে আমাদের স্যুপটা হচ্ছে বলক চলে আসছে, তো আমি এটার মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি কর্নফ্লাওয়ার হচ্ছে গুলানোর সময় একটু দিয়েছি, আর এখন যেহেতু এটা ফুটে গেছে তো এখন একটু দিয়ে দিলাম। তো এভাবে দিলে হচ্ছে গিয়ে যে স্যুপটার হচ্ছে যে মানে থিকটা ওটা সুন্দর থাকে, বেশি পাতলাও হয় না বা ঘনও হয় না। তো এই তো আমাদের স্যুপ হচ্ছে রেডি। তো সবাই বিকেলে একসাথে বসে খেয়ে নিয়েছিলাম, কারণ স্যুপটা বানিয়েছিলাম 3 তলায়। তো আমার শাশুড়ি আর আমার ননাসও আসছিল, তো আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছি, তো খুবই ভালো লেগেছে। আর যেহেতু আদিয়ানের পরীক্ষা তাই আমি 3 তলায় বেশিক্ষণ ছিলাম না, আমরা স্যুপটা খেয়ে আবার উপরে চলে গিয়েছিলাম। এই তো আমাদের এক হাঁড়ি স্যুপ, আর এটা হচ্ছে মরিচের পানিটা। তো সবাই অনেক মজাই বলেছে। তো এই তো উপরে আসার পরে আনাইজা হচ্ছে একটু খিচুড়ি খাচ্ছিল, কারণ ওর দাদি রান্না করেছিল, তো ওইখান থেকে নিয়ে আসার পর থেকে ও চাচ্ছিল তো খাবে, তো খাচ্ছিল। তো ও আবার একা একা হাতে খাওয়ার চেষ্টা করে। ও খিচুড়ি খাচ্ছিল বাট শান্তি পাচ্ছিল না, কারণ কখনো নিচে রেখে খাচ্ছিল, কখনো বা সাইডে, কখনো ওর কোলে। তো তখন ওর বাবা খেয়াল করে ওকে একটা টেবিল বানিয়ে দিয়েছে, যেটাতে ও খুব খুশি হয়েছে। এখন থেকে কোনো খাবার দিলে ও এভাবেই খেতে চায়, দেখিয়ে দেয় যে টেবিলটা দিতে। তো এই যে এটা হচ্ছে টেবিল, এটা আমি কলকাতা থেকে নিয়ে আসছিলাম, তো দেখলাম এটা ভালোই কাজে দিচ্ছে। তো আনাইজা এখন ওর ফিডিং চেয়ার ছেড়ে এটাতেই বসতে চায় বেশিরভাগ সময়, আর এই তো এইভাবে খায়। তো খাওয়া দিয়ে হলো কথা, যেভাবে খাক খাক, মাশাল্লাহ। এই তো ও এখন একটু শান্তিভাবে খেতে পারছে। তো ও খাওয়ার সময় যখন নিচে খাবার পড়ে তো ও ওগুলা উঠিয়ে খেতে চায়। তো আমি বলছিলাম যে তোমার উঠাতে হবে না, আমি পরে উঠিয়ে দিব, বাট ও উঠাবে, তখনই উঠাবে আর খাবে। আমি আর কিছু বলি নাই, যে থাক বাচ্চারা এভাবে খেলে সমস্যা নাই। না, আমার কাছে এটা মনে হয়, অনেকের কাছে আবার প্রবলেম হতেও পারে যে নিচে পড়লে আর খাওয়া উচিত না। তো আমি আবার দিই, আমার কাছে মনে হয় যে না, যেহেতু মানে ঘর পরিষ্কার থাকলে দেওয়া যায়। আবার অনেকে নিচ থেকে উঠিয়ে খাবে, এটা পছন্দই করে না, পরিষ্কার থাকুক আর নাই থাকুক। তো যাই হোক, এটা যার যার ব্যাপার। তো আদিয়ানের পরীক্ষা, তো এই টেনশনে ভাল লাগছিল না, তো আজকে আমি আর তেমন কিছু করি নাই। তো রাতের খাবারের জন্য 2টা ডিম ভুনা করে নিব। ডিম ভুনার সময় আমি ডিম কখনোই বেশি ভাজি না, কারণ আমার কাছে মনে হয় একদম হালকা ভাজাটাই ভালো। বেশি ভাজলে আমার মনে হয় চামড়াটা কেমন জানি শক্ত হয়ে যায় ডিমের উপরের দিকটা। তো এই তো ডিম ভুনা আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর আদিয়ান হচ্ছে দুধ ভাত খাবে, তো এই জন্য আদিয়ানের জন্য ডিম দেইনি। আদিয়ানের পরীক্ষার কারণে আমি জানি না আমি কেমন ভিডিও দিচ্ছি আপনাদের কাছে, তবে আশা করি ভালোই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারাই আমার ভিডিওটি দেখেছেন, আশা করছি তাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। আর আমি হচ্ছে সবসময় ডিম ভুনাতে একটু টমেটো সস দিই, আর ডিমটা যেহেতু আমি কম ভাজি এই জন্য একটু সাদা দেখা যায়। আমি ডিমে একটু পুঁইশাক পাতাও দিয়েছিলাম, বাট খেতে খারাপ হয়নি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।